এটা হচ্ছে 7 দিনের সময়, মানে বৃষ্টির পানি বন্যার পানি নেমে যাওয়া 7 দিনের অবস্থা। দুর্ভোগের কোনো শেষ নাই। 7 দিন হয়েছে, তারপরেও মানুষ কাজ শেষ করতে পারে না। আরো মনে হয় আরো এইভাবে আরো 7 দিন মনে হয় 1 মাস রান্না করতে হইব। কেন যা জিমি কিন্তু শুকাইতো না, ইনি শুকাইতে পারছো। কালকে যদি বৃষ্টিটা না হইতো আমাদের কষ্ট আরো অনেক কমে যেত। তো যাই হোক, সমস্যা নাই, সবই আল্লাহর ইচ্ছা। এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক দুর্যোগ। তো আমরা এই দুর্যোগের সাথে যুদ্ধ করতেছি, ফাইট। দেখা যাক কতক্ষণ পর্যন্ত চলতে থাকে। তো এই যে পর্দাগুলো ধুয়ে দিলাম, এগুলা এটা হচ্ছে 7 দিনের সময়ের দৃশ্য। কম্বল এটা আমরা নিজেরা ধুইছি, কারণ হচ্ছে আমি কম্বল 3টা ধোয়ার জন্য দিছি। 3টা কম্বল, তার মধ্যে একটা একদম সিঙ্গেল, একজন ব্যবহার করতে পারে, একদম সিঙ্গেল একটা কম্বল। 3টা কম্বল 1000 টাকা আসছে। তো এই জন্য আসলে এত খরচ, মানে খরচগুলো তো কল্পনা করা যাবে না। তো এটা আমরা নিজেরা ধুইছি, মাশাআল্লাহ ভালোই পরিষ্কার হয়েছে। তো এটা এখন শুকাচ্ছি। ঘরের অবস্থাটা দেখাই, যে চারদিকের অবস্থা এখনো পর্যন্ত এই অবস্থা। বৃষ্টি না, কালকে যে বৃষ্টি হওয়ার আগে কিন্তু এই জায়গাগুলো অনেক শুকিয়ে গেছিল। যাই হোক, আজকে আবার রোদ্রে, আর ভালো রোদ উঠছে, কিন্তু অনেক ভালো রোদ। আমি কাপড় সবসময় আমার এই বারান্দায় শুকাই। তো এই খাটটা যে কোনো সময় ভেঙে পড়ে যাবে, আমি জানি না কখন পড়ে যাবে, তবে যতক্ষণ পর্যন্ত না পড়ে এটা থাকবে। টেবিল, এখানে তো অনেকগুলো নষ্ট হয়ে গেছে, আমার কাছে জিনিস সব ভেঙে গেছে। তারপরে এটা হচ্ছে আমার বেডরুম। তো সেম আগেরটার মতোই একটা খাট নিয়েছি, এই যে। তো এই খাটটা আগেরটার মতো। এখানে সমস্যা হচ্ছে যে সানিগুলা নিয়ে আসছে, ওগুলা মানে এইটা আর কি, এগুলা হচ্ছে এই মাপ মতো নিয়ে আসতে পারে নাই, যার কারণে এটা এভাবে পড়ে আছে। আজকে হয়তো নিয়ে আসবে, এনে ঠিক করে দিবে। এই হচ্ছে আমার বেডরুমের অবস্থা, কিছুটা থাকার উপযুক্ত হয়ে গেছে। আর এখানে শোয়ার অবস্থাটা আরও খারাপ, পরি ঘুমাইতেছে, এই পরির খাটটাও নষ্ট হয়ে গেছে। এটা হয়তো ঝালাই করে দিলে ঠিক হয়ে যাবে। এইভাবে ফ্লোর বেড করে পরি শুইতেছে। এই জিনিসগুলো নষ্ট হয় না আসলে, প্লাস্টিকের আর স্টিলের জিনিসগুলো নষ্ট হয় না, অন্য সব জিনিস নষ্ট হয়ে যায়। ভিতরের দিকে আর কি দেখাবো, এই হচ্ছে অবস্থা। জানালাটা কাজ হয়ে গেছে। ওই রুমটা পরিষ্কারের কাজটা বাকি ছিল বলতে করা হয়েছে, 3 বার পরিষ্কার করার পর পরিষ্কার হয় না, তো আরও পরিষ্কারের কাজ চলতেছে। এ হচ্ছে আমাদের বন্যার পানি নেমে যাওয়ার পরের, মানে 7 দিনের সময় যে অবস্থাটা, এটা তো আরও কয়দিন লাগে আল্লাহ জানে। তবে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, শুধু কষ্ট চলতেছে আর কি, কষ্ট করতে হচ্ছে। শুকানোর কাজগুলা কবে শেষ হবে এটা আমার জানা নেই। তো এই হচ্ছে অবস্থায়। অনেকে জানতে চেয়েছেন আমাদের বাড়িটা কোথায়। আমাদের বাড়িটা হচ্ছে আমরা হচ্ছে পৌরসভার মধ্যে 5 নং ওয়ার্ড, মিদ্যাবাড়ি। তো অনেকেই জানতে চান, এই জন্য বলে দিলাম। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।